শীতে খুসখুসে কাশি হলে কি করবেন, এমনটাই জানিয়েছেন একজন বিশেষজ্ঞ। খুসখুসে কাশি একটি বিব্রতকর ও বিরক্তিকর অসুখ। একবার কাশি শুরু হলে যেন থামতেই চায় না। যখন তখন যেখানে সেখানে শুরু হয়ে যেতে পারে এই কাশি। জ্বর নেই, কফ বের হওয়ার কোনো সম্ভাবনা নেই, বুকে ঘর ঘর কোনো শব্দ নেই, কিন্তু খুক খুক কাশি যা বিরক্তিকর ও যন্ত্রণাদায়ক, যার অর্থ কাশির সঙ্গে কখনো কফ বেরোয় না, কিন্তু একটি অস্বস্তি গলায় বুকে লেগেই থাকে। এ বিষয়ে সরুয়ার্দী মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক বলেন, খুক খুক শুকনো কাশি যখন তখন অনেকের গলায় বিব্রতকর অবস্থায় রাখতে পারে। কারো সারা বছর খুসখুসে কাশি লেগে থাকে, সব সময় কাশি সারাতে অ্যান্টিবায়োটিক বা কাশির ওষুধের প্রয়োজন নেই। বেশিরভাগ ক্ষেত্রেই এর বারবার শুকনো কাশির কারণ ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া, যক্ষা ইত্যাদি নয়, বরং অন্য কিছু, যার কারণটা খুঁজে বের করে চিকিৎসা করা উচিত। শ্বাসনালী আক্রান্ত বা সংক্রমণ। তীব্র কাশির জন্য সহজেই অনুমানযোগ্য বা সহজ কারণটি হলো ঠান্ডা বা অন্য কোনো সংক্রমণের পরিমাণ বা ফল। অনেক ঠান্ডার উপসর্গ কিছুদিন পরে চলে যেতে পারে। কাশি কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাসের জন্য থাকতে পারে, কারণ ভাইরাসের কারণে শ্বাসনালী ফুলে এবং অতিমাত্রায় সংবেদনশীল হয়ে যেতে পারে। এই কারণে কাশির স্থায়িত্বকালও বাড়তে পারে। এমনকি ভাইরাস চলে যাওয়ার পরও এই কাশি থাকতে পারে। ঋতু বদলের সময় ভাইরাস সংক্রমণের কারণে কাশির প্রকোপ বৃদ্ধি পায়। ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক কাজ করে না। কাশির সঙ্গে জ্বর, কফ ইত্যাদি থাকলে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া কিনা তা ভাবতে হবে। দীর্ঘদিনের, যেমন 3 সপ্তাহের বেশি কাশি, ঘুষঘুষে জ্বর, ওজন হ্রাস, কাশির সঙ্গে রক্ত যক্ষার লক্ষণ হতে পারে। ধুলিবালি থেকে হাঁপানি, অ্যালার্জি ও খুসখুসে কাশি সবার ক্ষেত্রে তাৎক্ষণিক সমস্যা না করলেও দীর্ঘমেয়াদী সমস্যা সবারই কম বেশি হয়ে থাকে। দুলার আকার, আয়তন দৃশ্যমান থেকে অদৃশ্যমান হতে পারে। সাধারণত যেসব ধুলাবালি চোখে দেখা যায় না, সেগুলো সাধারণত ক্ষতি বেশি করে থাকে। সাধারণত শীতকালে শুষ্ক আবহাওয়ার কারণে বায়ুতে ধুলার পরিমাণ অন্য সময়ের তুলনায় অনেকটাই বেশি থাকে। ধুলার ধরন ও আকার আয়তনের উপর নির্ভর করে ক্ষতির মাত্রা। আবার ধুলার ঘনত্বের মাত্রা ও কতদিন ধুলায় বসবাস তার উপরও নির্ভর করে ক্ষতির মাত্রা। সামান্য পরিমাণ ধুলাও তাৎক্ষণিক সমস্যা করতে পারে, যেমন চোখ জ্বালাপোড়া, খুসখুসে কাশি, হাঁচি, অ্যালার্জি, রাইনাইটিস, হাঁপানি ইত্যাদি সমস্যা হতে পারে। আবার যাদের আগে থেকে ফুসফুসের সমস্যা রয়েছে, তাদের অল্পতেই সমস্যা জটিল আকার ধারণ করতে পারে। শ্বাসকষ্ট নয়, কেবল কাশিও হতে পারে হাঁপানি বা অ্যাজমার লক্ষণ। অ্যালার্জি ও অ্যাজমা হচ্ছে কাশির সাধারণ কারণগুলোর অন্যতম। রাতে কাশি বেড়ে যাওয়া, বুকে শব্দ ও পরিবারে হাঁপানির ইতিহাস থাকলে অ্যাজমা হতে পারে। একে বলে কফ ভেরিয়ান্ট অ্যাজমা। লক্ষ্য করুন, ধুলিবালি, ফুলের রেণু, এসির ঠান্ডা বাতাস ইত্যাদি কারণে কাশির প্রকোপ বেড়ে যায় কিনা। তাহলে এটি অ্যালার্জি জনিত। কাজের দিন বেড়ে যায়, আবার ছুটির দিনে কমে আসে, এমন হলে বুঝতে হবে আপনার কর্মস্থলের পরিবেশে কোনো সমস্যা রয়েছে। ডাস্ট বা ধুলাতে স্বাস্থ্য ঝুঁকি অনেকটাই বেশি। অ্যাসিডিটি বা অম্লতা। ভারী বা চর্বিযুক্ত খাদ্য খাওয়ার পর বুকে জ্বালাপোড়া বা টক ঢেকুরের সঙ্গে খুক খুক কাশিও হতে পারে। পাকস্থলীর অম্ল খাদ্যনালীতে উঠে এসে এই কাশির সৃষ্টি করে। অনেক সময় ঠান্ডা সর্দি লাগা থেকে নাকের পেছন দিক থেকে গলায় নিঃসরণের জন্য ইরিটেশন ও শুষ্ক কাশি হয়। ক্যান্সার, বয়স্ক ও ধূমপায়ী ব্যক্তিদের দীর্ঘদিনের কাশি, জ্বর, পুরনো কাশির নতুন ধরন, কফের সঙ্গে রক্ত এসব উপসর্গ থাকলে সাবধান। ফুসফুসের ক্যান্সার হবে না এমন কোনো নিশ্চয়তা নেই। হৃদরোগের কারণে ক্রনিক কাশি হয়। শরীরে পানি জমা, দুর্বলতা, সামান্য পরিশ্রমে ক্লান্তি বা শ্বাসকষ্ট এগুলো হৃদরোগের দিকে নির্দেশনা করে। পর্যাপ্ত পরিমাণে তরল পান না করা। যখন ঠান্ডা অথবা ফ্লু হবে তখন প্রচুর পরিমাণে তরল পান করতে হবে। পানি, জুস ও স্যুপ শ্বাসনালী থেকে কফ বা স্লেমা পরিষ্কার করতে সাহায্য করে, কিন্তু ক্যাফেইন যুক্ত পানীয় যেমন চা বা কফি শরীরের পানি শূন্যতা তৈরি করে, যা বিপরীত কাজ করতে পারে। এ সময় শ্বাসনালীতে আর্দ্রতা যুক্ত করতে স্যালাইন, ন্যাসাল স্প্রে ব্যবহার করতে পারেন। মানসিক চাপ, বিশেষ করে যখন এটি তীব্রতর হয়, তখন এটি ঠান্ডার স্থায়িত্বকালকে বাড়াতে পারে। দীর্ঘস্থায়ী কাশির মোকাবেলা করতে যখন আপনি অসুস্থ থাকবেন, তখন আপনার মানসিক চাপ কমিয়ে ফেলুন। নিজের উপর বেশি চাপ প্রয়োগ করলে আপনি হয়তোবা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। প্রশান্তিতে থাকার একটি উপায় হচ্ছে প্রচুর পরিমাণে বিশ্রাম নিন। রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। ঔষধ। কোনো কিছুতেই কাশি না সারলে পরীক্ষায়
কিছু না পাওয়া গেলে লক্ষ্য করুন কোনো ঔষধের জন্য এটি হচ্ছে কিনা। যেমন উচ্চ রক্তচাপের জন্য কোনো ঔষধ সেবনের কারণেও কাশি দীর্ঘস্থায়ী হতে পারে। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে তীব্র শুকনো কাশি হওয়ার সম্ভাবনা থাকে। যদি এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তবে চিকিৎসকের পরামর্শ নেবেন অবশ্যই। খুশখুশি কাশি নিরাময়ের কিছু উপায়। ধূমপান ও বায়ু দূষণ কাশির অন্যতম কারণ, তাই ধূমপান বর্জন করুন। ধুলাবালিতে কাশি হলে ঘর ঝাড়ু দেওয়া, ঝুল ঝাড়া ইত্যাদি এড়িয়ে চলুন। ঠান্ডাজনিত সমস্যা হলে গোসলে হালকা গরম পানি ব্যবহার করুন। খুব ঠান্ডা পানি খাবেন না। লিকার চা, কুসুম গরম পানিতে মধু ও লেবুর রস, গরম স্যুপ ইত্যাদি কাশি সারাতে সাহায্য করে। গরম পানির ভাপ নিতে পারেন। দীর্ঘদিন ধরে কাশিতে ভুগলে বিশেষ করে ধূমপায়ীরা সতর্ক হন ও চিকিৎসকের পরামর্শ নিন।